আমরা আছি এখন রাজনগর। এখানে বিশেষত্ব হচ্ছে এখানে সুন্দর একটা মোটরজিপি ট্র্যাকের মতো রোড আছে আর দুই সাইডে চা বাগান। আমরা গত 3 দিন সিলেটে ছিলাম। এই কয়দিন আমি আসলে কথা বলতে পারিনি, কজ আমার মাইক্রোফোন অ্যাডাপ্টারটা বাসায় ফেলে চলে এসেছিলাম, পরে কুরিয়ারে আবার নিছি, আজকে নিলাম। আর আমরা 3 দিন সিলেট ঘুরে আজকে যাচ্ছি হচ্ছে শ্রীমঙ্গল। আমাদের সাথে আছে মাসুদ ভাই, নাহিদ তালুকদার ভাই মাত্র জয়েন করলো আমাদের সাথে। রাজনগর হয়ে কে ভাইয়ের টাকা টুপি সব পড়ে গেছে। কার? ইমরান ভাই। যাও যাও যাও, আগো আগো আগো। আর আসেনি টাকা দেখুন। আর আরো টাকা পড়ছে দেখুন তো। আমি 500 টাকা নোট করতে দেখছি। 500 টাকা মিলছে। হ্যাঁ এটা ঠিকানা পড়ছে ভাইয়া। আমরা আছি এখন রাজনগর। এখানে বিশেষত্ব হচ্ছে এখানে সুন্দর একটা মোটরজিপি ট্র্যাকের মতো রোড আছে আর দুই সাইডে চা বাগান। সবাই খুব এনজয় করতেছে, বাইক নিয়ে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, পাগল হয়ে গেছে সবাই। আমরা এখন যে রোডটা আছে এটা হচ্ছে রাজনগর রোড। এটার মেন আকর্ষণীয় বিষয় হচ্ছে দুই পাশে চা বাগান আর রোডটা হচ্ছে মোটরজিপি ট্র্যাকের মতো, শুধু কর্নারিং আর কর্নারিং। আমাদের সাথে আছে নাহিদ তালুকদার ভাই, কিছুক্ষণ আগে জয়েন করছে।
আমরা সিলেট থেকে শ্রীমঙ্গলে এসে কিছু স্পট ঘুরে দেন আমরা চা লাক্সারি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে উঠি। এখানে রুম বুকিং দেওয়া আছে আমাদের। চলো জসিম, চলো। এই যে আমাদের রুম। ওয়াইফাই পাসওয়ার্ড কাটা লাগবে। ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে দাও। 1 থেকে 9 তারপর 0। 1 থেকে 9 তারপর 0। জি।